আমি চাই আমার সব বন্ধুরা সারা জীবন ভালো থাকুক, হাসি মুখে থাকুক। লাভ ইউ ফ্রেন্ড, তোমাদেরকে খুব ভালোবাসি রে। অহংকার, আরে অহংকার তো তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যেটা পাওয়ার যোগ্যতা তাদের ছিল না। ভালো আমিও বাসি, ভালো তুইও বাসিস। ভালো আমিও বাসি, ভালো তুইও বাসিস। শুধু পার্থক্য এটাই, আমি তোকে ভালোবাসি আর তুই অন্য কাউকে। মা তো মাই হয়, 50 টাকা চাইলে 100 টাকা দে, একটা রুটি চাইলে দুটো রুটি দে। এখানে আয়, একদম মারবো না, আর কাছে ডেকে আচ্ছা করে মারি। আরে মা তো মাই হয়। কখনো এটা ভেবো না আমি তোমার যোগ্য নই। আরে পাগলি, ভালোবাসা মনের মিলনে হয়, যোগ্যতা দেখে নয়। কত সহজেই আজকে তুমি বদলে গেলে, সবকিছু ভুলে গেলে। তবে তুমি কি ভাবছো আমি সেই আগের মতোই আছি? না, আজকে আমিও বদলে গেছি। পার্থক্য শুধু এটাই, তুমি বদলে গেছো নতুন কাউকে পেয়ে, আর আমি বদলে গেছি দিনের পর দিন তোমার অবহেলা পেয়ে। লাইক করতে হবে না, শুধু শোনো। মা ছাড়া কেউ বুঝলো না কোনটা রাগ, কোনটা জেদ আর কোনটা অভিমান। ভালোবাসলেই যে ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে দিতে জানে না। ভালোবাসা এক অদ্ভুত কাজ, এই কাজের বেতন দুঃখ, নাইট ডিউটি কান্না, এর বোনাস অন্তরের আঘাত, আর এর বার্ষিক উপার্জন মৃত্যু। জীবনে কখনো স্ত্রীকে কাঁদাও না, মনে রাখবে তোমার মুখে হাসি ফোটানোর জন্য সে নিজের বাবা মাকে ছেড়ে তোমার কাছে চলে এসেছে। তোমাকে দূর থেকে দেখবো কিন্তু কখনো দেখা করব না, তোমাকে দূর থেকে দেখবো কিন্তু কখনো দেখা করব না। সবাই খারাপ বলবে, এরকম পরিস্থিতি কোনোদিনও আনবো না। তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না, আমার উপর ভরসা রেখো, আমি তোমার ব্যাপারে কাউকে কিচ্ছু বলবো না। আমি কেঁদেছি তোমার ভালোবাসার জন্য, আর তুমি কাঁদবে তোমার ভুলের জন্য। হাজার সুখের মাঝেও তোমার কাছে একটা জিনিসের অভাব থাকবে, আর সেটা হলো আমার নিষ্পাপ ভালোবাসা। বন্ধু তুমি কত দূরে, তোমায় শুধু মনে পড়ে। একটু যদি সময় পাও মিষ্টি একটা এসএমএস দাও, জানি তুমি অনেক বিজি, চেষ্টা করলে সব ইজি। পাবজি খেলে খেলে একটা জিনিস শিখেছি, সেটা হলো মরে গেলে নিজের মানুষরাই সব লুটে নেয়। আরে মুক্ত করে দাও তাকে, বেঁধে রেখো না, আর থাকার হলে ঠিক থাকবে, ইচ্ছে হবে যা। কাউকে যদি সারা জীবন পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয় বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে কিন্তু বন্ধুত্ব কোনোদিনও হারাবে না। বাবার টাকায় অহংকার দেখে কি লাভ, আরে মজা তো তখন আসবে যখন টাকা তোমার থাকবে, অহংকার থাকবে তোমার বাবার, কারণ বাবার হোটেল থেকে বেরিয়ে গেলে বোঝা যায় এক মুঠো ভাতের মূল্য কতটা। এবার তো তুই খুব খুশি হবি, তাই না? না তোকে কল করব, না তোকে এসএমএস করব, আর না তোকে ডিস্টার্ব করব, শুধু নিজেকেই চেঞ্জ করব, আর ভগবানকে বলবো যাতে তুই সব সময় হ্যাপি থাকিস। কত সহজেই আজকে তুমি বদলে গেলে, সবকিছু ভুলে গেলে। তবে তুমি কি ভাবছো আমি সেই আগের মতোই আছি? না, আজকে আমিও বদলে গেছি। পার্থক্য শুধু এটাই, তুমি বদলে গেছো নতুন কাউকে পেয়ে, আর আমি বদলে গেছি দিনের পর দিন তোমার অবহেলা পেয়ে। তুই তো ভালোই আছিস আমাকে ছাড়া, আরে তুই তো ভালোই আছিস আমাকে ছাড়া, কেন জানি না আমি থাকতে পারি না তোকে ছাড়া। একটি ফুল দুটি পাতা, মনে পড়ে তোমার কথা, মনে আমার অনেক ব্যথা, তোমার সাথে হয় না কথা, তুমি কি বলবে কথা, তুমি ফুল আমি লতা, ভুলো না আমার কথা। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি, কারণ কষ্টর আগুন তাদের তিলে তিলে শেষ করে দেয়। আমাকে একজন জিজ্ঞাসা করেছে, ভালো লাগা আর ভালোবাসা এই দুটোর মধ্যে তফাৎ কি? তো এই দুটোর মধ্যে অনেক তফাৎ। ভালো লাগা শরীর খুঁজে, আর ভালোবাসা হৃদয় খুঁজে, কি ঠিক? তো তুমি কি কখনো স্বপ্ন দেখেছো? আমি দেখেছিলাম তোমাকে নিয়ে, জানি স্বপ্ন হয়তো সত্যি হবে না, তবু দেখেছিলাম কেন জানি না, কারণ স্বপ্ন মিথ্যা হলেও তুমি কিন্তু সত্যি ছিলে।
মনে বড় কষ্ট নিয়ে বসে আছি আমি, ভাবছি শুধু তোমার কথা, কোথায় আছো তুমি, কি করছো, কেমন আছো, কিছুই জানি না, তোমার জন্য পাগল আমি, কেন বোঝো না।